সো হাই এভরিওয়ান, আমরা পৌঁছে গেছি হচ্ছে শিয়ালদা স্টেশনে অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। এখন আমরা যাচ্ছি হচ্ছে সিটং। তো আমাদের ট্রেন হচ্ছে 7:40-এ। তো এখন স্টেশনে অপেক্ষা করছি। আমরা 4:30টার মধ্যে স্টেশনে পৌঁছে গেছি, তখনও ট্রেন দেয়নি, তাই ওয়েট করছি। আর এখানে ভীষণ বিচ্ছিরি একটা গন্ধ স্টেশনে, কেন জানি না। হাই, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আমাদের 12 নম্বর প্ল্যাটফর্মে। আর আমাদের টিকিট কনফার্ম হয়নি, আরএসি টিকিট। তো দুজন শেয়ার করে যেতে হবে। আর আমরা দুজন একটা শেয়ার করবো, আর বাবা মা একটা শেয়ার করবে। মানে বাবা বসে আছে, এখানে মা বসে রয়েছে। তো ট্রেন দেবে 7:40-এ, এখন 7টা বাজে প্রায়। আমরা এসেছি আরও 8 ঘন্টা আগে। একে দেখো তো এখন বাজে হচ্ছে 7:10, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। তো আমাদের হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেস। তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, এখনও গেট খোলেনি, তাই জন্য এখানে একদম ট্রেনের সামনে দাঁড়িয়ে রয়েছে। তো ট্রেনে উঠে গেছি অ্যান্ড ট্রেনে উঠে একদম জানলার ধারে সিটে বসে পড়েছি। তো এই সিটটাই আমরা শেয়ার করব। এখানে মা আপাতত আমার উল্টো দিকে বসে রয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো সারা রাত তো ট্রেনে সেরকমভাবে ঘুম হয় না। তো একদম সকালের আলো ফুটতে ফুটতেই সুন্দর ক্ষেত দেখতে দেখতে চলেছি। আর কিছুটা যাওয়ার পরে আবার চা বাগান চোখে পড়লো, সার দিয়ে চা বাগান দেখতেই পাচ্ছ সামনে। তো ভিউটা অসাধারণ। তো এখন বাজে হচ্ছে ভোর 5টা, আমাদের ট্রেন ডালখোলা পেরিয়ে গেছে এনজিপি। তো এখন বাজে হচ্ছে 7:30, এই যে এনজিপি পৌঁছলো। হেভি ওয়েদার কিন্তু। তো আমরা এখন ট্রেন থেকে নেমে গেছি, এখন বাইরে গাড়ি আসবে, তারপর যাবো হচ্ছে হোটেলে। তো চলো দেখলাম। আর এখানে বেশ অনেকটা পরিমাণে ঠান্ডা, 20 হবে আর কি। তো আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে এসে গাড়ির জন্য ওয়েট করছি। তো গাড়ি আসবে, দেন আমরা যাবো হচ্ছে হোটেলে। আর আমরা এলাম, আর আকাশের অবস্থা কি মেঘলা, সেরকম ঠান্ডাও পড়েছে। আর আমার মায়ের অবস্থা দেখো, সব শাড়ি টাড়ি মুড়িয়ে একসা কাণ্ড করেছে ঠান্ডায়। আমাকে দেখে শেখো, দেখো কি ঠান্ডাও পালাবে। তো আমরা গাড়িতে উঠে গেছি, গাড়ির জন্য কিছুক্ষণ ওয়েট করতে হলো। তো ওয়েট করতে করতে আমাদের খিদেও পেয়ে গেল। তো আমরা এখন হালকা করে একটু কেক খেয়ে নিই, দেন ব্রেকফাস্ট করতে নামবো। তো এই হোটেলটায় আমরা ব্রেকফাস্ট করতে নেমেছিলাম। ব্রেকফাস্টে বাটার টোস্ট খেয়েছি, লাইট খাওয়ার চেষ্টা করলাম, কারণ এখন গাড়িতে অনেকটা জার্নি করতে হবে। গাড়িতে যেতে যেতে কিছুটা যাওয়ার পরই, 15-20 মিনিট যাওয়ার পরই এই পাহাড়ের সিনিক বিউটি দেখতে পেলাম। তারপরে তো তিস্তার পাশ দিয়ে যেতে যেতে নিচ দিয়ে নদী, ওপরে পাহাড়, সিনিক বিউটি দেখে একদম চোখ মন প্রাণ সমস্ত শান্তি হয়ে গেল। সেরকমই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে কলকাতার ওই 40-42 ডিগ্রি গরমের থেকে কিছুটা নিস্তার পাওয়া গেল। কিছুটা না, অনেকটাই। ভীষণ শান্ত, একদম কাম। তো এখন আমরা গাড়ি থেকে নেমেছি তিস্তার ভিউটা এনজয় করার জন্য অ্যান্ড কিছু পিকচার ক্লিক করার জন্য। তো চলো তিস্তার ভিউটাকে এনজয় করো। তো পাহাড় দেখতে দেখতে আমরা এখন দুটো সাইট সিন করবো, কারণ ওই দুটো বন্ধ থাকবে। কি করছে না করছে সেটা জানার জন্য নেক্সট ব্লগ দেখতে হবে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করবে। তো নেক্সট ব্লগ কি হতে চলেছে, আর ইউ এক্সাইটেড ফর দ্য নেক্সট ব্লগ?